এই দেখুন দুইটা বিলের কাণ্ড। একটা বিলাই উঠছে, আর একটা বিলে অপেক্ষা করতেছে কীভাবে উঠবো। এটা উঠলে আবার এটা নামতে পারে না। ওই একটারে ছাড়া একটা থাকতেও পারে না, আবার ওই যে মারামারিও করে। মারামারি না, তারা দুষ্টামি করে। আমরা যেরকম দুষ্টামি করি এরাও এরকম। এটা অপেক্ষা করতেছে, আর এটা তো চুপ করে বয়ে রয়েছে ভালো মানুষের মতন। এই অপেক্ষা আছে, আমি কিভাবে নামাই দিব, এটা অপেক্ষা আছে। এটা কেমন উঠে দেখেন, দেখবেন এটা অন্য উঠবে। সেম ওটা উঠছে, অনেক এটা উঠবে। এটা উঠলে এটা আবার নামতে পারে না। এটা উঠবো, এখন দেখা গেছে আমার অপেক্ষা থাকবো যে কীভাবে নামবো। দৌড়াইতেছে, সহজে উঠার অপেক্ষা করতেছে। উঠার জন্য মানে সহজ পথ করতেছে। আমি অপেক্ষা থাকি। সহজ পথ করতেছে, এখান থেকে উঠবো না ওখান থেকে উঠবো। এটা দুই হচ্ছে ভাই বোন, ভবিষ্যতে স্বামী স্ত্রী হবে আর কি। এটা হচ্ছে ওমেন, আর ওটা হচ্ছে ম্যান। ও ওটাও অলরেডি মানে এদিক দিয়া চলে গেছে, এই পথ দিয়ে সুন্দর করে অনেক এদিকে চলে গেছে, গাছ উঠে গেছে। মানে এটাও অপেক্ষা আছে, এটা কীভাবে উঠবে দেখেন, এটার কাণ্ড। এটা আমার দোকানের ছাদের উপর উঠছে এটা, মানে এটা দেখছে, মানে পুরো দেখেন কীভাবে বেরিয়েছে, মনে হয় যে কারে খাইব না মারবো, বাঘের মতন। এটার নাম কিছু কইলে দেখেন। এটা একটু ভয় পায়, আবার ওটার থেকে বেশি দুষ্টামিও করে। এটা যখন দুষ্টামি করে, এটা ওটার থেকে বেশি দুষ্টামি করে। আমি অপেক্ষা আছি, এটা নর্মালি আরও তাড়াতাড়ি উঠে। এই যে এখন উঠবো, ওটারে খুঁজতেছে আর কি, কীভাবে উঠবে, এই যে পথ খুঁজতেছে। উঠে গেছে, আবার উঠছে, এটা নামতেও পারে না। এই যে দুইটা, এটা ভয় পাইতেছে, এটা অপেক্ষা আছে, আমি নামাই দিব, এরপরে শান্তি। গাছে উঠতে পারতেছে না, নামতেও পারতেছে না। হুম
ওইটা হচ্ছে অলরেডি দিয়ে চলে গেছে। যেটা অন যাইব ওটা দেখছে, ওটা অপেক্ষা আছে, দেখি লাভ দেওয়ার চেষ্টা করতেছে, একটু ভয় পায় আর কি, ওটার মতন না। যাক আমি দেখালাম এই আর কি। এখন দুইজনে দুষ্টামি করবো অথবা করবো এর